সিনেমার আলোচিত মুখ শরীফুল রাজ বর্তমান সময়ে নিজের ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনায় উঠে এসেছেন বারবার। রাজভক্তদের জন্য থাকছে সুখবর। 2021 সালে ভারতের বক্স অফিস জয় করা সিনেমা পুষ্পা দ্য রাইজ, এবার সিনেমাটির ডাবিং হচ্ছে বাংলায়। পুষ্পা দ্য রাইজ ছবিটিতে পুষ্পা চরিত্রে অভিনয় করা দক্ষিণ ভারতীয় সুপারস্টার আল্লু অর্জুনের বাংলা ভাষার ডাবিংয়ে কণ্ঠ দিয়েছেন বাংলাদেশি অভিনেতা শরীফুল রাজ। চলচ্চিত্র প্রসঙ্গে অভিনেতা বলেন, এই কাজটা সত্যি অসাধারণ, একটা নতুন অভিজ্ঞতা আমার জন্য। নতুন বিষয়ের মুখোমুখি হতে পছন্দ সবসময়। অন্য দেশের একজন নায়কের মুখে আমার কণ্ঠের সংলাপ বলা রোমাঞ্চকর একটা স্বাদ দিচ্ছে। আশা করি দর্শকরা এটা উপভোগ করবে। জানা যায় খুব শীঘ্রই সিনেমাটা মুক্তি পাবে দেশীয় একটি ওটিটি প্ল্যাটফর্মে। সুকুমার পরিচালিত পুষ্পা দ্য রাইজ গত বছর তামিল, তেলেগু, মালায়ালাম, হিন্দি ও কন্নড় ভাষায় মুক্তি পেয়েছে। অন্ধ্রপ্রদেশের চিত্তর জেলার একটি প্রত্যন্ত অঞ্চলের চোরা কারবারি নিয়ে সিনেমার গল্প, যেখানে দেখানো হয়েছে লাল চন্দন কাঠের চোরা কারবার। বক্স অফিসে বেশ সাড়া ফেলেছিল সিনেমাটি। চলচ্চিত্রটিতে আল্লু অর্জুনের নায়িকা ছিলেন রশ্মিকা মান্দানা। দর্শকরা এখন অপেক্ষায় আছেন সিনেমাটির দ্বিতীয় পার্টের জন্য। গেল বছর শরীফুল রাজ অভিনীত পরাণ, দামাল ও হাওয়া সিনেমাগুলো একের পর এক দর্শকদের মন জয় করে নিয়েছে। এবার পুষ্পা সিনেমায় কণ্ঠ দিয়ে ভক্তদের মন জয় করতে আসছেন এই তারকা।